আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন এন্ড আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের মাঝে শেয়ার করব কয়েকটি কারণে বাইকের ইঞ্জিন সাউন্ড স্মুথনেসটি চলে যায়, কি কারণে চলে যায় আর কারণগুলো কি কি সেটা আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব বাইকটির মাধ্যমে দেখিয়ে। আর যারা এখনো পর্যন্ত আরমান সারোয়ার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আরমান সারোয়ার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন এন্ড পাশে থাকার বেল আইকনটি অবশ্যই অন করে ফেলবেন যেন পরবর্তী আপডেট নোটিফিকেশন পেয়ে যান। তো বন্ধুরা, আমি স্টেপ বাই স্টেপ ভাবে দেখাবো যে কিভাবে আপনারা বাইকের ইঞ্জিন সাউন্ড স্মুথনেস রাখবেন। কয়েকটি মেইন কারণে আপনার বাইকের ইঞ্জিন সাউন্ড কোয়ালিটি লো হতে থাকে, বাট শুধু এটা সুজুকি ব্র্যান্ডের বাইকের না, সব ব্র্যান্ডের বাইকের জন্য কার্যকর। আজকের ভিডিওতে আমি যে টিপসটি শেয়ার করব সেটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। সো লেটস সি। বন্ধুরা, প্রথমে আমি যে টিপসটি শেয়ার করব সেটা হচ্ছে আপনার বাইকের ইঞ্জিন অয়েল ভালো মানের উন্নত ব্র্যান্ডের ইঞ্জিন অয়েল হতে হবে, আর অবশ্যই অরিজিনাল ইঞ্জিন অয়েল হতে হবে যেন আপনার বাইকের কোনো প্রকার ক্ষতি না হয়। কারণ ডুপ্লিকেট ইঞ্জিন অয়েল ইউজ করলে বাইকের সাউন্ড কোয়ালিটি স্মুথনেস পাওয়া যায় না। বাজারে অনেক ডুপ্লিকেট ইঞ্জিন অয়েল পাওয়া যায়, আপনারা অবশ্যই যাচাই বাছাই করে ইঞ্জিন অয়েল ক্রয় করবেন। তারপর আপনার মোবিল ফিল্টার, এই মোবিল ফিল্টারটি আপনার অবশ্যই যখন ইঞ্জিন অয়েল চেঞ্জ করেন তখন সাথে সাথে চেঞ্জ করে নেবেন, নয়তো আপনার ইঞ্জিন সাউন্ড কোয়ালিটি খুবই স্মুথনেস পাবেন না, বিকজ এটার মধ্যে 50 ml পুরানো ইঞ্জিন অয়েল থেকে যায়, যার জন্য আপনার নতুন ইঞ্জিন অয়েল ইউজ করার পর আপনার দুইটা সংমিশ্রণে একটু ড্যামেজ হয়ে যায়। আমরা অনেকে ইঞ্জিন অয়েল চেঞ্জ করি, বাট মোবিল ফিল্টার 4000-5000 পর পর চেঞ্জ করি, এটা আসলে সম্পূর্ণ রং। অবশ্যই আপনারা ইঞ্জিন অয়েল চেঞ্জ করার সাথে সাথে আপনার ইঞ্জিন অয়েল ফিল্টার চেঞ্জ করে ফেলবেন, বা অনেকে মোবিল ফিল্টার পরে। আপনার বাইকের ইঞ্জিন সাউন্ড স্মুথনেস রাখার জন্য অবশ্যই ভালো মানের ইঞ্জিন অয়েল ইউজ করবেন, সাথে ভালো মানের অরিজিনাল মোবিল ফিল্টার ইউজ করবেন। ইঞ্জিনের ক্ষেত্রে এই দুইটি জিনিস আপনার অবশ্যই লক্ষ্য রাখবেন। তারপর হচ্ছে আপনার বাইকের চেন অবশ্যই আপনার মোবিল বা গিয়ার অয়েল দিয়ে আপনার চেন সবসময় ভিজা রাখতে হবে, যেন কোনো প্রকার শুকনো অবস্থায় না থাকে। কারণ শুকনো অবস্থায় থাকলে বাইকের ইঞ্জিন সাউন্ড অনেক সময় স্মুথনেস পাওয়া যায় না, কারণ 50% অবদান থাকে হচ্ছে চেনের মধ্যে। টাইমিং চেন সেট যদি মিল না থাকে তাহলে আপনার বাইকের সাউন্ড কোয়ালিটি স্মুথনেস আসবে না। আর অবশ্যই ইঞ্জিন অয়েল বা ভালো মানের ইঞ্জিন অয়েল যেগুলো আছে ওইগুলার নতুন ইঞ্জিন অয়েল চেনের মধ্যে দিবেন, বা গিয়ার অয়েল দিবেন, বা অনেকে লুব আছে লুব দেয়, তো এইগুলো অবশ্যই আপনারা দিবেন, তাহলে আপনার বাইকের ইঞ্জিন সাউন্ড কোয়ালিটি খুবই স্মুথনেস পাবে। আর সাথে আরেকটি কারণে আপনার ইঞ্জিন সাউন্ড কোয়ালিটি স্মুথনেস পাওয়া যায় না, সেটা হচ্ছে আপনার এয়ার ফিল্টার আর হচ্ছে প্লাগ। এই দুইটা জিনিস আপনার 4000 বা 5000 কিলোমিটার পর পর চেঞ্জ করতে হয়, বাট চেঞ্জ করি না। তো যার জন্য আপনার মাইলেজ যেমন ড্রপ করে তেমন ইঞ্জিন সাউন্ড কোয়ালিটি নষ্ট হয়ে যায়। কারণ এটার ভিতর যে এয়ার ফিল্টারটি আছে এটা সম্পূর্ণ আপনার ইঞ্জিনের সাথে কানেকশন, বিকজ ইঞ্জিনের ভিতর হাওয়া প্রবেশ করার জন্যই মূলত এটি ইউজ করা হয়েছে। প্লাগের ব্যাপারে সবাই কম বেশ জানেন, বাইকের সেলফ স্টার্টের সাথে কানেকশন। তো এই 5টি জিনিস আপনারা যদি ঠিকঠাক মতো মেনটেন্স করেন তাহলে অবশ্যই আপনার বাইকের ইঞ্জিন সাউন্ড কোয়ালিটি স্মুথনেস পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আপডেট ইনফরমেশন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন এন্ড ভালো থাকুন। আল্লাহ হাফেজ।